আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে আপনার এই হুসুকির যে ফায়ার নেট ল্যাটিটিউড আপনার সিরিজে যে প্যানেল আছে সেই প্যানেলের যে ইন্ডিকেটরগুলো আছে সেই ইন্ডিকেটরগুলোর কি কাজ, কোন ইন্ডিকেটর জ্বললে আমার কি সিগন্যাল দেবে সে সম্পর্কে আমরা জানছিলাম। এখন এটার ফাংশনাল কিছু কাজ সম্বন্ধে আমরা জানব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কি দেওয়া আছে। এই কির মাধ্যমে আমরা এই প্যানেলে এখানে লেখা আছে কি নো ইউজার গ্রুপ, মানে আমার কোনো ইউজার কি আপনার ঢুকতে পারছে না। সেহেতু আমি যখন আপনার এই কিটা যখন আমি অন করব, অন করার পর আমার কি লেভেল 2, মানে আগে কি আমার কোনো কি ইউজার কি আমার কোনো প্যানেলে ঢোকে নাই। এখন যখন আমি এই কিটা অন করলাম, অন করার সাথে সাথে কি আমার কি লেভেল 2 এখানে শো করছে, মানে আমার এখানে একটা কি আমার একজন কি ইউজার এখানে ঢুকছে। তারপরে বা আমি এই কিটা আপনার যখন অন করলাম তখন এটাও কিন্তু আমার রেকর্ড আপনার এই প্যানেলের মধ্যে হয়ে গেছে যে এই কোনো একজন লোক এই কিটা আপনার অন করছে। এখন আমরা এই ফাংশনের কিছু কাজ আমরা জানবো। আমার এরকম থাকবে, এরকম থাকার পর আমার এখানে ফার্স্ট লেখা আছে ফায়ার। যখন আমার কোনো ফায়ার আসবে পয়েন্ট থেকে বা আপনার স্মোক ডিটেক্টর, হিট ডিটেক্টর, মাল্টি ডিটেক্টর বা কল পয়েন্ট থেকে বা বিম ডিটেক্টর থেকে আপনার যখন কোনো ফায়ার আসবে তখন এই ফায়ারের আপনার এখানে ওই সিরিয়ালগুলো শো করবে যে আমার এই লোকেশনে এই নাম্বার ডিভাইসটা আপনার ফায়ার হয়েছে এইখানে। তখন ওই এরকম যখন অন লেখা আছে এরকম কয়টা ইভেন্ট আছে ওই ইভেন্টটা আমার শো করবে এবং এখন তখন এই ইন্ডিকেটর জ্বলবে। সিও অ্যালার্ম, এই সিও অ্যালার্মও সেম, এটা অ্যাডভান্স সিস্টেম। আগের পর্বে আমি বলেছি যখন এখানে কোনো সিও অ্যালার্মের কোনো অ্যালার্ম আসবে বা এখানে কোনো আমার শো করবে তখন এখানে সিও অ্যালার্মে এখানে ইন্ডিকেটর জ্বলবে আর এখানে এরকম লোকেশন শো করবে। তারপর টাবল, আমার প্যানেলে কোনো গ্রাউন্ড টাবল, শর্ট সার্কিট বা যে কোনো আমার ধরনের টাবল ফল্ট থাকলে বা ব্যাটারি ডিসকানেক্টেড যে কোনো আমার একটা ফল্ট থাকলে এখানে টাবল দেখাবে। সুপারভাইজারি আমি আগে বলছি যে আপনার বাটারফ্লাই ফলো সুইচ বা গেট বাল্ব আমার যখন ইন্টারফেসিং করা থাকবে তখন আমার এই ইন্টারফেসিং থেকে এটা অন আছে কিনা অফ আছে আমি এই সুপারভাইজারি থেকে আমি ওটা বুঝতে পারবো। ডিসেবলমেন্ট তো সহজেই আমি আগে থেকেই বলছি আপনাদেরকে যে কোনো একটা ডিভাইস বা কোনো কিছু বা কোনো একটা এই প্যানেল যে কোনো কিছু আমি যদি ডিসেবল করে রাখি এখানে আমার শো করবে। আমরা দেখতে পাচ্ছি এরকম আমার ডিভাইসে শুধু লেখা আছে কি বাজাজ সাইলেন্ট, ভিতরে আমার একটা বাজাজ আছে, বাজাজটা যখন বাজবে তখন এটার মাধ্যমে আমি কি সাইলেন্স করতে পারবো। এখন আমি এখানে কি পেজ স্ক্রিন টু স্টার্ট, এখানে যখন আমি স্টার্ট করবো আমার স্ক্রিনটা স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হয়েছে। এখন আমি এখানে কিছু কিছু ফাংশন আছে আমি আপনাদেরকে এখন দেখাবো। এখানে ফার্স্টে আপনার যে ফাংশনটা সেটা হলো আপনার ফাংশন অপশন। যখন আমার ফায়ার ডিল করব তখন আমার এই অপশনটা কাজে লাগবে। এখানে ফায়ার ডিল লেখা আছে, আমি যখন যদি এখানে ক্লিক করি আমার পুরো ফ্যাক্টরি সাউন্ডারগুলো আমার বেজে উঠবে। ফায়ার ডিল যেদিন আমি ফায়ার ডিল করবো তো সেদিনই শুধু আমার এই ফাংশন অপশনটা আমার লাগবে। আর রেগুলারলি আমার প্রতিনিয়ত আমি ইউজার অপশনটা আমি ইউজ করব। ইউজার অপশনের মধ্যে আমি সব কিছু পাবো। ইউজার অপশনের মধ্যে আমি পাইছি সিস্টেম ইনফরমেশন, এই সিস্টেমের আপনার কি ব্যান্ড কি এরকম কি সব কিছু এই সিস্টেমের ইনফরমেশনের মধ্যে আমার এই প্যানেল সম্বন্ধে দেওয়া আছে। এই যে আমি দেখতে পাচ্ছি কি বা এই প্যানেল কি সফটওয়্যার বেজে চলছে বা কি সিস্টেমে আছে এখানে সব কিছু দেখাচ্ছে। এখানে ডিসেবলমেন্টের যদি আমি যাই আমি দেখতে পারবো ডিসেবল জোন। আমার যখন কোনো একটা লুপ ডিসেবল করতে হবে তখন আমি ফুল লুপটা ডিসেবল জোনের মাধ্যমে কি আমি বন্ধ করে দিতে পারবো। মানে একটা আমার এই প্যানেলে টোটালি আমার ধরেন 4টা বা 5টা লুপ ইউজ করা যাবে। আমার 5টা লুপের মধ্যে আমার 1 নম্বর লুপটা আমার মনে করেন ডিসেবল করতে হয়, তখন 1 নম্বর লুপটা যদি আমি ডিসেবল করতেছি তখন আমার ডিসেবল জোনে ক্লিক করার পর আমার এটা ডিসেবল হয়ে যাবে। ঠিক আছে। ডিসেবল ডিভাইস যখন আমার স্পেসিফিকভাবে একটা ডিভাইস আমার যখন ডিসেবল করতে হবে তখন আমি ডিসেবল ডিভাইসে যাব। ধরেন
আমার 2 নম্বর লুপে আমার 53 নম্বর স্মোক ডিটেক্টরটা আমার ডিসেবল করতে হবে। তখন এই ডিসেবল ডিভাইসের মধ্যে গেলে আমি এটা পাবো বা ডিসেবল করতে পারবো। এখন ডিসেবল প্যানেল ন্যাক, আমার যে কটা ন্যাক আছে, যেমন আমি এই প্যানেল থেকে 3টা বা 4টা ন্যাক আমি ইউজ করতে পারবো। আমার এখানে ন্যাক সংখ্যা বেশি দেখে আমি এই প্যানেলগুলো ইউজ করছি। এই 1টা 2টা 3টা প্যানেলের মাধ্যমে আমি কি ন্যাকগুলো আমি কানেকশন দিছি, টার্মিনালে কানেকশন দিছি। এখন সেজন্য আমি এই প্যানেল থেকে আমি 3টা ন্যাক ইউজ করছি। এই প্যানেল থেকে আমি কি 3টা ন্যাক ইউজ করছি, সেজন্য আমার এখানে ডিসেবল প্যানেল ন্যাক, আমি এখান থেকে যে কোনো একটা ন্যাক আমি কি আমার টোটালি আমার কি 4টা ন্যাক আছে এই প্যানেলে, মানে 4টা ন্যাক আমি ইউজ করতে পারবো। আমি যদি 1 নম্বর ন্যাক যদি আমি ইউজ করে দিই, আমার কি যে কোনো একটা প্যানেল কি আমার ডিসেবল হয়ে যাবে এখানে, মানে কোনো সাউন্ডার আমার বাজবে না এই প্যানেল থেকে। বা যদি আমি 2 নম্বর প্যানেলটা যদি আমি ন্যাকটা আমি ডিসেবল করে দিই, এই প্যানেল থেকে আমার কি কোনো সাউন্ডার বাজবে না সেম এটা থেকে। তাহলে আমার এই প্যানেলের মাধ্যমে আমার মনে করেন 30টা সাউন্ডার আছে 2টা বিল্ডিংয়ে, ওই 2টা বিল্ডিং কি আমার বাজবে না, ওই 30টা সাউন্ডার আমার বাজবে না। কিন্তু বাকি বিল্ডিংয়ে বাকি ধরেন আমার এই 2টা প্যানেলে সেম আমার 60টা সাউন্ডার আছে, এই 60টা সাউন্ডার বাজবে কিন্তু 30টা বাজবে না। জাস্ট এই সিস্টেমটাই ডিসেবল ন্যাক। আর আমি ডিসেবল যদি 1 ন্যাক দিই, তখন আমার তিনোটাই মানে আমার টোটালি 4টা ন্যাক এখান থেকে আমি ইউজ করতে পারবো, মানে 4টা ন্যাকে আমার কি ডিসেবল হয়ে যাবে, মানে কোনো সাউন্ডার আমার বাজবে না, যতই অ্যালার্ম আসুক বাজবে না। তারপর অপশনটা ডিসেবল প্যানেল আউটপুট, মানে প্যানেলে যে আমার আউটপুটগুলো আছে সেখানে আমি যদি এটা দিয়ে দিই, আমি পুরা প্যানেলে আউটপুটগুলো কি আমি এটা অফ করে রাখতে পারবো। যেমন সুপারভাইজারি থেকে কোনো আউটপুট যদি আমার এটা যদি ডিসেবল করে রাখি, কোনো আউটপুট আসবে না। টাবু রিলে আউটপুট, ফায়ার রিলে আউটপুট, সুপারভাইজারি রিলে আউটপুট, প্রোগ্রামার 1 রিলে আউটপুট, আমার এখানে যতগুলো রিলে আসছে আমি যদি একটা রিলে যদি আমি ডিসেবল করে রাখি, তাহলে আমার ওই রিলে থেকে আমার কোনো আউটপুট দেবে না। জাস্ট ডিসেবল অল আউটপুট, মানে এটা আমার কি স্পেসিফিকভাবে কি একটা ডিসেবল করতে পারবো। যদি আমি এটা দিই, আমার কি ফুল প্যানেলে যতগুলো আমার আপনার যে ইগুলো আছে, যেমন আউটপুটগুলো আছে, রিলেগুলো আছে, সব আমি কি একটার মাধ্যমে কি আমি এটা করতে পারবো, ডিসেবল করে রাখতে পারবো। ডিসেবল অল প্ল্যান্ট আউটপুট, এটার মাধ্যমে আমার প্ল্যান্টে যত মনে করেন আমি সিস্টেম ইনস্টলেশন করছি সব সিস্টেম আমার এই প্যানেল থেকে আমি অফ করে দিতে পারবো, কোনো আউটপুট আমি এই প্যানেল থেকে পাবো না। জাস্ট এই কটা অপশনে মেন যে কটা অপশন আমরা এখানে বুঝে গেছি। ডিসেবল গেল, আশা করি সবার ডিসেবলে কোনো সমস্যা নাই। এখানে আরেকটা আছে টেস্ট জোন। টেস্ট জোনে যদি আমি যাই, আমার এখানে 4টা আমার ন্যাক আছে, 4টা ন্যাক আমি কি টেস্ট করতে পারবো, একটাভাবে স্পেসিফিকভাবে টেস্ট করতে পারবো। জাস্ট টেস্ট জোনের মাধ্যমে এই কাজ। সেট ডেট অ্যান্ড টাইম, সেট ডেট অ্যান্ড টাইম মানে এই প্যানেলে যে আমার টাইমটা আছে আমি এটা চেঞ্জ করতে পারবো বা সেট করতে পারবো। এখন যে আমার মেন কাজটা ভিউ ইভেন্ট লক, ভিউ ইভেন্ট লকের মাধ্যমে আমি এই প্যানেলে যেমন আমি কিছুক্ষণ আগে একটা ইউজার লগ ইন করছে, মানে কিটা চালু করছি, এই যে চালুটা কয় তারিখে কয়টার সময় আমার সব আমার এখানে কি শো করবে, বা আমি প্যানেলে কি করব A to Z আপনার ডাটা এখানে কি আপনার সেভ হয়ে থাকবে। কেউ যদি আপনি চুরি করে বা কোনো কিছু আপনি অফ করে বা অন করে, সব এখানে আমার ডিটেলস দেখতে পারবো। এই তারিখে আমার এই ঘটনা ঘটছে, ওই তারিখে আমার এই ঘটনা ঘটছে। ইভেন্ট লগের ভিতরে আমার ফায়ার ইভেন্ট আছে, ফায়ার ইভেন্টের মাধ্যমে আমার ফায়ার হয়েছে কয়টা আমরা ওইটা জানতে পারবো। টোটালি এই ফ্যাক্টরিতে কয়টা ফায়ার হয়েছে আমি এটা জানতে পারবো। ওয়াল ইভেন্টের মধ্যে আমি সব ইভেন্টগুলো জানতে পারবো, ডিসেবল, ইনেবল, সুপারভাইজারি, ডাবল, সবগুলো আমি জানতে পারবো। গেল আপনার ভিউ ইভেন্ট লক। তারপরে ভিউ ডিভাইস, ভিউ ডিভাইসের মাধ্যমে আমার এখানে 4টা লুপ ইউজ করা হয়েছে, 1 2 3 4, লুপ 1, লুপ 2, লুপ 3, লুপ 4। এই কটা লুপের আমার যে কটা ডিভাইস আছে আমি সবগুলো ডিভাইস কি কয়টা কল পয়েন্ট, কয়টা স্মোক ডিটেক্টর, কয়টা হিট ডিটেক্টর, কয়টা মাল্টি ডিটেক্টর, কয়টা বিম ডিটেক্টর, সব আমি এখানে আমি জানতে পারবো। এই লুপ 1-এর ধরেন আমার কয়টা ডিভাইস আছে যে শো করছে, জাস্ট কয়টা কল পয়েন্ট আছে, কয়টা স্মোক ডিটেক্টর আছে, কয়টা হিট ডিটেক্টর আছে, কয়টা আউটপুট বা ইনপুট মডিউল আছে বা অন্য অন্য মডিউল আছে, আমি এখান থেকে সব আমি জানতে পারবো। অলের মধ্যে গেলে
যে আমি অল সিলেক্ট করে দিলে যে শো দিলেই পারে আমার মনে করেন প্রত্যেকটা ডিভাইস আমার একটা একটা করে আমার আসবে অলের মধ্যে গেলে। জাস্ট এটা আমি জানতে পারবো। তাহলে ভিউ ডিভাইস আমরা বুঝছি। এখন প্যানেল টেস্ট সোজা হিসেব, প্যানেলে আমার ল্যাম্পগুলো ঠিকঠাক আছে কিনা এটা দেখতে পারবো। ডিসপ্লেটা আমার ঠিকঠাক মতো কাজ করে কিনা আমি এটাও জানতে পারবো। এটাই হলো আমার যে মেন যে প্যানেলের কিছু অ্যাডভান্স যে ফাংশনাল যে সিস্টেম সেটা আমরা দেখতে পারছি। জাস্ট এটাই। এখন আদার্স ইভেন্টে গেলে পারে আমরা এই যে ইউজার লগিং আমরা জানতে পারবো। এখানে কি লেভেল 2 আমি যখন পাসওয়ার্ড দিয়ে প্যানেল থেকে পাসওয়ার্ড দিয়ে এই যে অ্যাক্টিভ কন্ট্রোল যখন আমি পাসওয়ার্ড দিয়ে ঢুকবো তখন আমার কি লেভেল 2 তখন কি লেভেল 3 আসবে। কি লেভেল 3 আসলো। এখন এটা হলো আরও অ্যাডভান্স সিস্টেম। এই সিস্টেমটা শুধু আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য ইউজ করা হয়। আমাদের প্যানেলে মনে করেন আপনার একটা সফটওয়্যার দেওয়া বা প্যানেলে কোনো আপনার ডাটা দেওয়ার কারণে এইখানে ইঞ্জিনিয়ার অপশনটা আপনার শো করবে। ইঞ্জিনিয়ার অপশনটা আপনার সবসময় শো করবে না, শুধু ইঞ্জিনিয়ারদের জন্য। যখন আমরা পাসওয়ার্ড দিয়ে ঢুকবো তখন এটা শো করবে। এটা অ্যাডভান্স সিস্টেম, এটা ইঞ্জিনিয়ারদের জন্য। এই ইঞ্জিনিয়ার অপশনে গেলে আমরা আরও কিছু পাবো, যেমন কনফিগারেশন, ডিসেবলমেন্ট, ক্লিয়ার ইভেন্ট লক, সিস্টেম ইনফরমেশন, জিইউআই সিটিং, এখানে অনেক কিছু। যেমন প্যানেলে আমার একটা ডিভাইসের নাম চেঞ্জ করতে হবে বা লোকেশন চেঞ্জ করতে হবে, তখন আমরা এটা নিয়ে আমরা জানতে পারবো। জাস্ট এখানে আপনার ইঞ্জিনিয়ার অপশন থেকে আমরা অ্যাডভান্স কিছু করতে পারবো। এই ছিল আমার প্যানেলে খুঁটিনাটি। এটা হলো আমার ফায়ারনেট ল্যাটিটিউড আপনার হুসুকি ব্র্যান্ডের একটা প্যানেল। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে আমরা এই প্যানেলে যে ভিতরে যে আপনার ন্যাক গুলো আছে ওইগুলো আমরা দেখতে পারবো। পরে পড়বে ন্যাক প্লাস আপনার যে লুপগুলো কানেকশন আছে ওইগুলো আমরা দেখতে পারবো। এটা অ্যাডভান্স সিস্টেম আমরা দেখতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।